Hello, today uh, it's 2:30 p.m. and right now today's Tuesday, right? And the date of today is 30 September 2022. And I am right now before the camera and and the same place and same area and same to me like as previous one. And today I talk about a rainy day in my own language. It's just after a little bit. Okay, right. Okay, 2 minutes tiang. Tiang. Kaburi. And then Gerai ben gege rakul mari kam. Ede samne আছে. ওই এই কিছু তো এর নয় এরকম বাবা না দাদা ধর ওই যা দূর নামাতিস. So, they are my little Nepo and my Ichi, right? Nichi. For that, sorry for that, pardon me. Adapted, I just like to singing without any musical instrument. Like, yeah. And you have a rainy day, will come any day. Never resting down, someday it'll happen. Will not be going okay. They not be okay to go in. We are just a little whispers, anybody knows them. Okay, just tell me to do something and me go to anybody. Loving moment, just wasting our time. Moment are come, moment are gone. We are just, they are just a stay, like a lasting memory. But time are in gone, time are coming. We are going to near to die. Okay, that's a nice thing. Anybody knows, anybody word, anybody knows anything, anybody knows anything. Just going to be okay. Pretend with your life, okay. You are not to be known to go in. Anybody knows to win, anybody knows to win. Wing to wing the air, wing the fly the air. Anybody knows to win. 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 Going to be like editing. Okay, আমি একটু আমার এলাকাটা ঘুরে দেখো, আপনাদের সাথেই থাকো আগেরই মতো, ঠিক আছে? ওকে. লাগে আরো কত চেয়ে ভালো, বৃষ্টি লাগে ভালো, বৃষ্টি কত কত কষ্টি, আমাদের মতো হয়ে বাঁচতে লাগবে বৃষ্টি, আমাদের আমাদের হয়ে বাঁচতে লাগবে কত বৃষ্টি, বৃষ্টি লাগে ভালো, বৃষ্টি নদী সুন্দর, বৃষ্টি আমাদের ইম্পর্টেন্ট, কত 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 আমাদের লাগে বৃষ্টি, বৃষ্টি তবে সুন্দর নয়, তার অনেক নির্দেশনায় আছে আমাদের, চলতে গিয়ে বাঁচতে হলে লাগবে বৃষ্টি, লাগবে মিষ্টি মুখর দিন, লাগবে কত বৃষ্টি, লাগবে কত বৃষ্টি মুখর দিন, বৃষ্টি মুখর দিন, বৃষ্টি মুখর দিন, কত আমাদের হয়ে যাবে, কত কিছু আজ যাবে আসবে, কত সময় পার হয়ে যাবে, শীত গ্রীষ্ম বর্ষা আসে যাবে, আমাদের হবে না দিন শেষ, লাইক আমাদের মতো ফিরে আসবে বৃষ্টি, আবারও হবে বৃষ্টি দিন, আবারও ফিরে আসবে অন্য বৃষ্টি,
কত কিছু হয়ে যাবে অনেক আগে, কত ভিতরে যাবে সময় অনেক দূরে, কত কিছু আসবে কাছে, কত কিছু টেলতে হবে দূরে, কত কিছু টেলতে হবে দূরে। এই যে বৃষ্টি হাতছানি দিয়ে এসে যায় আমাদের, আমাদের, আমাদের। লারি রারিয়া, আমাদের কবে বৃষ্টি, বৃষ্টি কতের আসবে কত হয়ে ভালো ভালো লাগা, আমাদের বেসরা সরে আমি গিয়ে চাই যাবো অনেক পাবে আরো, বৃষ্টি আসিবে যত, বৃষ্টি কাছে এসে যেত, এই বৃষ্টির দিনে মুখে আমাদের যত হায়া, আমাদের যত কাছে চলে আসা, আমাদের মনে হবে কত কাছে, তবু যেতে হবে আমাদের দূরে, বৃষ্টি আসিবে বৃষ্টি চলে যাবে বৃষ্টি আবার আসিবে, এভাবে তো ঋতু বদল ঘটে, এভাবে তো ঘটে ঋতুর বদল। আচ্ছা হ্যাঁ, থ্যাংক ইউ। একটু বেসুরো সুরের গান গিয়ে শোনালাম আর কি আপনাদের। তো যাই হোক, বেসুরো হোক অথবা কোনো পংক্তি না মিলে, এটা জাস্ট রিয়েল টাইম ক্রিয়েটিং অ্যা সং, রাইট? যাই হোক, কিছুক্ষণ পর আমি কক্সবাজার উদ্দেশ্যে রওনা দিব। আমাদের সামনে এসএসসি এক্সাম আছে, এক বছর ইয়ার ড্রপের কারণে আমি আবার দিচ্ছি, সেম অন মি, ওকে, নো প্রবলেম। বাট কী করে গিয়ে জানি কি আমি কিছু জানি না, তবে কিছু বলে রাখছি আর কি। কিন্তু এই বৃষ্টিমুখর দিন নিয়ে আমি আসলে কিছু বলতে চাই, সত্যি বলতে আমি কিছু বলতে চাই। বৃষ্টি আমার খুবই ভালো লাগে, মাঝে মধ্যে মনে হয় অনেক দিগন্ত জোড়া মাঠে গিয়ে, যেখানে নেই কোনো বাড়ি, নেই কোনো অট্টালিকা, কোনো স্থাপনা, জাস্ট বিলের পর বিল, বিলের পরে বিল চলেছে, বিলের যে নাহিশ্বাস ওরকম আর কি। ওখানে গিয়ে মাঝখানে একটি নদী থাকবে, এর আগে মনে করেন পাহাড়, পিছনের দিকে পাহাড়, সামনে নদী, মাঝখান থেকে আমার একটা সুন্দর বাংলো থাকবে ঠোঙার মতো, যেখানে আমি বসবাস করব, বৃষ্টি উপভোগ করব, বৃষ্টি বিলাস করব, রাইট? তো আমি আসলে ভাবি ওরকম কিছু করতে, কিন্তু হয়ে ওঠে না আর কি। তো এমন একটা টঙের মধ্যে এই বৃষ্টি নিয়ে ঘুমানো, বৃষ্টি নিয়ে জেগে ওঠা, আর বৃষ্টির সময় কিছু বই পড়া, জ্ঞানের চর্চা করা, তা যদি হয়, এটা তো খুবই রোমান্স এবং নস্টালজিক একটা সময়, যা আমি খুবই মিস করি, খুবই খুবই। আমি প্রায় কল্পনায় ডুবে যাই এসব নিয়ে। হবে ইনশাল্লাহ, একদিন হবেই, আজকে না হোক কিন্তু জান্নাতে হলেও হবে, এটাই আমি আসলে করেই আজকের মতো বিদায় নিচ্ছি। এটি তারা আছে দ্রুত, আমাকে কক্সবাজার পড়তে হবে, সামনে এক্সাম, তো ফাইনাল এক্সাম, সো কল্ড এক্সাম, রাইট? বাই বাই, মা আসসালাম।